নারী পুরুষ যে কোনো বয়সের মানুষকেই হরহামেশাই আঙুল ফোটাতে দেখা যায়। দীর্ঘ কর্মব্যস্ততায় ঘাড় মটকানো স্বভাব কিন্তু পুরুষদের ক্ষেত্রে বেশি। এই বিষয়টি নিয়ে কিন্তু মোটেও অবহেলা করার বিষয় নয়, কারণ সামান্য অসাবধানতায় হতে পারে প্যারালাইজড। এবার আসুন এই বিষয়ে ইসলাম কি বলে। ইসলামী শরীয়ত মতে আঙুল ফোটানো কিন্তু জায়েজ নয়, বিজ্ঞানও এই বিষয়ে একমত। চলুন জেনে আসি আঙুল ফোটালে কি হতে পারে। এতে আপনার আঙুলের নার্ভগুলো অবশ হয়ে যেতে পারে, রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে, আর জীবিত কোষগুলো পরিণত হতে পারে মৃত কোষে। আকুপাংচার চিকিৎসা পদ্ধতির কথা শুনেছেন তো? সেখানে কিন্তু হাতের তর্জনীর মধ্যেই রয়েছে সকল রোগের সমাধান। তাই অসাবধানতা বশত যখনই আপনি আপনার হাতের আঙুল ফোটাচ্ছেন, মনের অজান্তেই তৈরি করছেন নিজের মধ্যে রোগের সূচনা। হাতের আঙুলের মধ্যে যে হাড়গুলো রয়েছে, অতিরিক্ত চাপের ফলে নিজেদের অবস্থান সহজে পরিবর্তন করে যেতে পারে। সে সময় দেখা যেতে পারে অস্বাভাবিকভাবে আঙুল ফুলে যাওয়া, ব্যথা সহ নানান উপসর্গ। ঘাড় মটকানোর ফলে শুরু হওয়া ঘাড়ের ব্যথা পিঠ হতে পা পর্যন্ত যেতে পারে। তাই অভিজ্ঞতা সম্পন্ন থেরাপিস্ট ছাড়া আঙুল ও ঘাড় ম্যাসাজ করা মোটেও ঠিক নয়। সিনেমার টান টান উত্তেজনার মুহূর্তে নায়কের হাতে ভিলেনের ঘাড় মটকানোর দৃশ্য দেখছেন তো? এই দৃশ্য দেখে আমরা সবাই আনন্দিত হলেও সেলুনে সস্তা ঘাড় মটকানোর মজা নিতে যে মৃত্যু পথযাত্রী হওয়া কারোরই কাম্য নয়।